हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल मौसुमीज किचने। अपने सकल के स्वागत जानाई। आज आमी अपने सामने निये एसेछि भीषण ही टेस्टी एक मिष्टिर रेसिपी, शाही मलाई सेमई। सेमई तो सबाई खाए एवं प्रचंड भालो लागे, जेटाके आमरा वार्मिसली बोली। तार ही एक छोट ट्विस्ट आमी निजेर मतन करे आजकेर ई मिष्टिटा तैरी करेछि। आशा करब आजकल रेसिपी अपने खूब भलो लगे। भिडियो पुरोटा देखें, भलो लगले लाइक अवश्य करबें, शेयर करबें अपनार फ्रेंड्स एंड फैमिलिर साथे। और जरा चैनल एखो सबसक्राइब करें प्लिज चैनल के सबसक्राइब कर नीन, पशे थका बेल आइकन क्योंकि अवश्य क्लिक कर देवें। तो चलो देखे नेवा जा शाही मलाई सेमई बनाते की उपकरण लागे। शाही मलाई सेमई बनानों जो प्रथमे आमी सेमईटाके भेजे नेब। तार जोन्नो बड़ चामचेर एक चामच घी आमी कड़ाईते एड करे दिलाम। घीटा एकटुखानी गरम हो गेले सेमईटा आमी दिए देब। घीटा एखन गरम हो गेछे, एबार आमी सेमईटा एड करे दिच्छि। एखाने आमी सरु जे भार्मिसालिगुलो हय सेइटा निएछि। आपनादेर काछे जदि लाच्छा सेमई थाके सेटा दिएओ किन्तु आपनारा एटा करते पारेन। सेमईटाके आमी भालो करे भेजे नेब, अतिरिक्त कड़ा करे भाजबो ना। हल्का एकटु ब्राउन कलर धरे आसा पर्यन्त सेमईटाके आमी भालो करे घिये भेजे नेब। सेमईटा आमी भालो करे भेजे निएछि। एई पर्यायते आमी सेमईटा एबार तुले रेखे देब। एर थेके बेशी कड़ा करे आमी भाजबो ना, ताहले सेमईटा पुड़े जाबे। एई रकम एकटा देखते पाच्छेन सेमईर गाए एकटा ब्राउन ब्राउन कलर चले एसेछे। एई पर्यायते आमी सेमईटाके तुले रेखे देब। एखाने देखुन दूध निये निएछि, एखाने हाफ लिटारेर एकटु बेशी दूध आछे। दूधटाके एबार भालो करे जाल दिए आमी क्षीर तैरी करे नेब। एबार दूधटार मध्ये आमी एक चामच आरो घी एड करे दिच्छि। घीटा दिले एकटा शाही फ्लेवर आसबे, जेहेतु एटा शाही मलाई सेमई, ताई घीटा किन्तु अवश्यई दिते हबे। क्षीरेर फ्लेवरटा ताले खूब भालो हबे। एबार घीटाके आमी सुंदर करे मिशिए दिच्छि दूधेर साथे। देखते पाच्छेन दूधेर साथे खूब सुंदर करे घीटा किन्तु मिलिए गेल। एबार एखाने आमी दुटो एलाच के फाटिए दिए दिच्छि। आपनारा चाइले एलाचेर गुड़ो एखाने व्यवहार करते पारेन। भालो करे जाल दिते हबे, एकदम नीचेर दिके हाताटा निये गिये सुंदर करे जाल दिते हबे। हाई फ्लेमे जेहेतु दूधटाके जाल दिच्छेन, ताई किन्तु खूब केयारफुली किन्तु जाल देबेन, ना होले किन्तु दूध नीचे लेके जाबे। किछुक्षण नाड़াচাড়া করার পর এই পর্যায়েতে আমি 2 टेबल स्पून भर्ती करे गुड़ो दूध दिए दिलाम। एखाने आमी आमूल स्प्रे दूध व्यवहार करेछि। आपनादेर काछे जे जदि नर्माल एमनि जे चायेर जे गुड़ो दूध थाके सेई दूधो किन्तु आपनारा थाकले एखाने व्यवहार करते पारेन। संगे संगे देखते पाच्छेन गुड़ो दूधटाके आमी मिशिए दिच्छि। एखाने आमी एबार बड़ो चामचे 2 चामच चीनी एड करे दिच्छि। एर थेके बेशी चीनी आमी एखाने देब ना, कारण दूधटा जेहेतु क्षीर तैरी होबे दूधटा आरो एकटुखानी शुकिए जाबे, तार फले किन्तु एई परिमाण चीनीटाई किन्तु अनेकटा बेशी होये जाबे। आपनादेर काछे जदि एइटा कम परिमाण मने हय बा आपनारा जदि एकटु बेशी चीनी पछन्द करेन, सेई क्षेत्रे सेई अनुपाते चीनीटा एकटु बाड़िये कमिये नेबेन। आमि एई अनुपाते चीनीटा एखाने व्यवहार करलाम। সাইডে দেখুন যে মালাইগুলো জমছে, সেগুলো কিন্তু অবশ্যই চেচে চেচে দুধের মধ্যে মিশিয়ে দেবেন, তবে কিন্তু ক্ষীরের টেস্টটা বেশি ভালো হবে। ক্ষীর দেখুন আমার এখন একদম রেডি হয়ে গেছে। কতটা সুন্দর ঘন হয়েছে দেখতে পাচ্ছেন। এর থেকে বেশি ঘন আমি করব না, এই পর্যায়েতেই আমি নামাবো, কারণ এটা ঠান্ডা হলে আরেকটুখানি ঘন হয়ে যাবে। এবার যে কড়াইতে আমি ক্ষীরটা তৈরি করেছি সেই কড়াইতেই আমি আরো 500 গ্রাম দুধ অ্যাড করে দিয়েছি। এবার আমি সেমইটা দিয়ে এই দুধটা দিয়ে একটা সুন্দর করে একটা জাল দিয়ে নেব। কড়াইটা আমি ধুই নি, দেখতে পাচ্ছেন ওই কড়াইতেই করছি, তাহলে ফ্লেভারটা আরো বেশি ভালো হবে। প্রথমবার দুধটা ফুটে আসার সাথে সাথেই সেমইগুলোকে অ্যাড করে দিলাম। ভেজে রাখা সেমইটা দিয়ে দিলাম। দুধের উপরে যে কালো কালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কোনো নোংরা নয়, এটা কিন্তু দুধের যে চাচি সেইটাই কিন্তু এই দুধের মধ্যে উপরে ভাসছে। এইগুলো দুধের সাথে মিশলে বেশি কিন্তু টেস্টটা এনহ্যান্স করে।
দুধটা দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। এই পর্যায়েতে আমি স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিচ্ছি। সিমুইটা দেখুন একদম রেডি হয়ে গেছে আমার। দুধটা একদম শুকিয়ে গিয়ে দেখুন ক্ষীরের মতন তৈরি হয়ে গেছে। এরকম টাইট করেই কিন্তু সিমুইটা তৈরি করে নিতে হবে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। এখন এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এরকম একটা পাত্র নিয়ে নিতে হবে যার ধারটা একটুখানি উঁচু। আমি কিছুটা ঘি দিয়ে পাত্রটার গায়ে ভালো করে গ্লেজ করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি পাত্রটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। পাত্রটা আমি প্রিপেয়ার করে নিয়েছি। এবার আমি প্রথমে কিছুটা সিমইয়ের একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। ফার্স্ট লেয়ারটা আমি ক্রিয়েট করে নিলাম। সমানভাবে চারিদিক থেকে সুন্দর করে লেয়ারটাকে আমি তৈরি করছি। সিমইয়ে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাট করে লেয়ারটা তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবেই করবেন। এবার সেকেন্ড লেয়ারে দিয়ে দিচ্ছি ক্ষীর। ক্ষীরটা দিয়ে সমানভাবে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। আবার থার্ড লেয়ারে দিয়ে দিচ্ছি বাকি সিমুইটা। সমানভাবেই আমি স্প্রেড করে দেব চারিদিকে একইভাবে। তিনটে লেয়ার ক্রিয়েট করে নিয়েছি। এবার ওপর থেকে বাকি ক্ষীরটা আমি ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা টেস্টি হবে। বাড়িতে এটা কিন্তু অবশ্যই তৈরি করবেন। এবার আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি আলমন্ডস আর পেস্তাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতন পছন্দের ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। ড্রাই ফ্রুটস যদি না থাকে তাও কোনো ক্ষতি নেই, এমনিও কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। এবার এই ড্রাই ফ্রুটসটা দেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে ফ্রিজে একটুখানি সেট হতে দেব। 20 মিনিট পর ফিরে এলাম। এখন এটা একদম সেট হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আমি এরকম চৌকো চৌকো করে কাটছি। আপনারা আপনাদের মনের মতন শেপ কিন্তু এখানে দিতে পারেন। দেখুন আমি একটা পিস তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। রেডি হয়ে গেছে অসাধারণ স্বাদের শাহি মালাই সিমাই। আশা করব আজকের এই রেসিপিটা খুব ভালো লেগেছে আপনাদের। আমার যারা ইসলাম ধর্মাবলম্বী বন্ধুরা রয়েছেন, যারা আমার চ্যানেল প্রতিনিয়ত ফলো করেন, তারা কিন্তু নিজেদের ঈদে এই রেসিপিটা কিন্তু রাখতে পারেন। তাছাড়া বিভিন্ন রকম পূজা পার্বণ অথবা উপোসের দিনে কিংবা কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু মিষ্টির পদটা তৈরি হয়ে যায়। আশা করব রেসিপিটা আজকে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর মৌসুমিস কিচেনকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। যারা চ্যানেলটা প্রথমবার ভিজিট করছেন অথচ এখনো সাবস্ক্রাইব করা হয়নি,
তাদের কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিওস আপলোড করব, নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।